বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল মেঘ বালিকা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এতদিন যে ভিডিওগুলো তোমরা দেখেছো, আজকে নিয়ে এসেছি আর একটা সম্পূর্ণ রান্নার ভিডিও। তো এটা হচ্ছে কিভাবে খুব সহজে তাড়াতাড়ি এগ চাউমিন বানানো যায়। চাউমিন সন্ধ্যাবেলার টিফিনে কিংবা সকালবেলার টিফিনে সবারই খুব ফেভারিট একটা খাবার। তো আজকে কিভাবে এগ চাউমিন আমি বানাই খুব সহজে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো এখন আমি রান্নার ভিডিওটি শুরু করব। তো তোমরা সবাই পাশে থেকো। যারা আমার নতুন ভিউয়ার্স, যারা আমার ভিডিও নতুন দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তো চলো রান্নাটা শুরু করো। এবার তো বন্ধুরা, এখানে আমি এগ চাউমিন করার জন্য নিয়ে নিয়েছি 1 প্যাকেট চাউমিন। এখানে আছে পেঁয়াজ কুচানো, এখানে আছে 2টো ডিম, এখানে আছে টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে সরু সরু করে আলু কুচিয়ে নিয়েছি। আর এখানে আছে লবণ, হলুদ আর সানরাইজের গোলমরিচ গুঁড়ো, এখানে আছে সানরাইজের মিট মশলা, এখানে আছে সানরাইজের গরম মশলা। তো চলো শুরু করা যাক। চাউমিনটা সিদ্ধ করতে বসানোর জন্য জল গরম করতে দেওয়া হয়েছে। এবার জলটা ফুটে গেছে, এর মধ্যে চাউমিন দিয়ে দেওয়া হচ্ছে। চাউমিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনটাকে একটা ঝুড়ির মধ্যে লাগিয়ে নেওয়া হবে, নিয়ে জল ঝরতে দেওয়া হবে। এরপর কড়াইটা গরম করতে বসানো হয়ে গেছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে তেল ঢেলে দেওয়া হচ্ছে। প্রথমে আলুটা ভেজে নেওয়া হবে, আলুটা ভেজে রাখার পর তারপর চাউমিন বসানো হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে আলুগুলো ভেজে নেওয়া হবে। এবার আলু ভাজাগুলো তুলে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে তুলে রেখে এবার তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে দেওয়া হবে। তেলের মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচি দিয়ে এবার ভালো করে ভেজে নেওয়া হবে। তেলের মধ্যে এক এক করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নেওয়া হচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে পরিমাণ মতো লবণ আর হলুদ।
এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা জল ঝরতে দেওয়া চাউমিনগুলো এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে। এবার চাউমিনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ডিমগুলো ফাটিয়ে দেবো। এবার চাউমিনটা ভালো করে নেড়ে নেড়ে ভাজার পরে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হবে। আর এর মধ্যে কয়েকটা কুচানো ধনেপাতা কুচিও দিয়ে দেওয়া হচ্ছে। ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার এর মধ্যে সানরাইজের মিট মশলা, গরম মশলা অল্প করে পরিমাণ মতো দিয়ে দেওয়া হবে। আর কালো জিরে পাউডার। আর অল্প পরিমাণ চিনিও দিয়ে দেওয়া হচ্ছে। চাউমিনটা ভালো করে ভাজা হয়ে এসেছে। এবার নামিয়ে দিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছ চাউমিন রেডি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি কিষানের কেচাপ দিয়ে দেব।
তোমরা দেখতেই পাচ্ছ কীরকম দেখতে হচ্ছে, এবং এটা খেতেও খুব টেস্টি হবে। আমি আগেও এভাবে অনেকবার করেছি, তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কেমন লাগলো। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাইকে টাটা।